দর্শক বড় বড় আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছে আমি আলামিন রহমান। দর্শক আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2023 সালের আকর্ষণীয় মডেল এবং আকর্ষণীয় ডিজাইনের একটি 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং অরিজিনাল পাকিস্তানি এবং 2023 সালের নতুন মডেল এবং নতুন প্রোডাক্টের একটি সিলিং ফ্যান এবং খোদাই কিন্তু লেখা আছে প্রতিটার ভিতরে মেড ইন পাকিস্তান এবং 2023 সাল। দর্শক তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেব। আবিদ ইলেকট্রনিক শপ 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। মোবাইল নাম্বার 01777198584, 01733117640, 0184061840193881877। দর্শক এই নম্বরে কল করে অনলাইনের কথা অর্ডার করতে পারেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই অনলাইনে যোগাযোগ করতে পারবেন। এবং দর্শক যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক প্রতিটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। বিস্তারিত জানার জন্য অবশ্যই অনলাইন নাম্বার যোগাযোগ করতে পারবেন। দর্শক চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি এবং রাজকীয় স্টাইলের রাজকীয় ডিজাইনের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। অনেক ভাই অনুরোধ করছেন, ভাই আমাদের কিছু 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যানের ভিডিও দেন, তাই আপনাদের অনুরোধে ভিডিওটা করলাম। অরিজিনাল পাকিস্তানি এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 100% কপারের তৈরি এবং ডাবল বিয়ারিং এর তৈরি একটি সিলিং ফ্যান। দেখেন খুবই সুন্দর, একদম লেটেস্ট মডেলের। এই দেখেন দেখেন খুবই সুন্দর। দেখেন এই পাখাটা কিন্তু দর্শক এই যে পাখাটার রং দেখতে একদম গোল্ডেন কালার, ফুললি গোল্ডেন কালার, একেবারে গোল্ডেনের ভিতরে ব্ল্যাক। এই যে ডিজাইন গুলো হলো ব্ল্যাক এর এবং পাখার গুলো হলো গোল্ডেন কালার, বডিটা কিন্তু গোল্ডেন কালারের এবং খুব সুন্দর কারুকার্য করা আছে বডিতে। দেখেন খুব সুন্দর কারুকার্য করা, এই দেখেন খুব সুন্দর কারুকার্য করা। এই দেখেন একদম রাজকীয় স্টাইলের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। আর দেখেন পাখাটা কিন্তু অনেক চওড়া একটা পাখা, অনেক চওড়া এবং 100% অ্যালুমিনিয়াম তৈরি, যা আপনার কখনোই কালো হবে না, জং হবে না, মরিচা হবে না। 100% অ্যালুমিনিয়ামের তৈরি পাখা এবং মোটরটা কিন্তু সর্বোচ্চ হেভি মোটর এবং বাংলাদেশে পাকিস্তানি ফ্যানের জগতে কিং, সর্বোচ্চ হেভি মোটর একটি সিলিং ফ্যান এবং 5 পাখা সিলিং ফ্যান এবং 100% কপারের তৈরি, 100% কপারের তৈরি এবং কি ডাবল বিয়ারিং। ম্যাক্সিমাম সিলিং ফ্যান তৈরি হয় দর্শক আপনার সিঙ্গেল বিয়ারিং, এটা কিন্তু ডাবল বিয়ারিং এর তৈরি এবং বাতাস হবে ঝড়ের মতো এবং সাউন্ডলেস এবং শব্দবিহীন। যারা সাউন্ডলেস এবং শব্দবিহীন সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2023 সালের আকর্ষণীয় মডেল এবং আকর্ষণীয় ডিজাইনের রাজকীয় স্টাইলের একটি 5 পাখা সিলিং ফ্যান। খুবই সুন্দর, দেখেন একদম লেটেস্ট এবং এইটার ব্র্যান্ডটা হলো পাক পাঞ্জাব সুপার। এই দেখেন পাক পাঞ্জাব সুপার, খুবই সুন্দর একটি সিলিং ফ্যান। দেখেন এবং প্রতিটি জায়গায় খোদাইকৃত লেখা, খোদাইকৃত লেখা দেখা যায়। দেখেন এই দেখেন 2023 সাল, একদম 2023 সাল নতুন প্রোডাক্ট, একদম 2023 সাল খোদাইকৃত ব্যাপার, নাজির ইন্ডাস্ট্রিক এবং কি মেড ইন পাকিস্তান। দেখেন মেড ইন পাকিস্তান খোদাইকৃত লেখা এবং কি পিওর কপার, মানে 100% কপারের তৈরি, 100% কপার এবং কালার হবে দর্শক এবং গোল্ডেন কালার, খুবই সুন্দর এবং আনকমন, একদম লেটেস্ট একটি কালার গোল্ডেন কালার এবং কি খুব সুন্দর সাইডেও কারুকার্য করা, রাজকীয় স্টাইলের কারুকার্য করা একেবারে এবং বাতাস হবে দর্শক ঝড়ের মতো, বাতাস হবে দর্শক ঝড়ের মতো। যারা ভালো মানের পাকিস্তানি সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের এই 5 পাখা সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই দর্শক। এবং দর্শক এর ভিতরে আপনার হবে দুটো কালার, একটা হলো গোল্ডেন কালার, একটা হলো গোল্ডেন ভিতরে কালার, একটা হলো অফ হোয়াইট। এই দেখেন অফ হোয়াইট কালারটাই দেখেন একটা কালার এবং পাশেই একটা আছে দর্শক, এটাও কিন্তু 5 পাখা। দেখেন এইটা কিন্তু 5 পাখা ডিজাইন, আরো বিভিন্ন মডেলের সিলিং ফ্যান আছে। দেখেন 5 পাখা 3 পাখা 4 পাখা সব রকম পাকিস্তানি আর রাজকীয় স্টাইলের সিলিং ফ্যান দেখেন খুবই সুন্দর। দেখেন এগুলো সম্পূর্ণ কিন্তু 2023 সালের নতুন প্রোডাক্ট, রাজকীয় স্টাইলের সব পাকিস্তানি সিলিং ফ্যান দর্শক।
দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান দর্শক তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায়। এবং কোম্পানির তরফ থেকে পাবেন আপনার 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। 10 বছরের যে কোনো সমস্যা 10 বছর একদম ফ্রি সার্ভিসিং, 10 বছর ফ্রি সার্ভিসিং দর্শক, 10 বছর। আর দর্শক আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে। প্রাইস রাখবো অনলি 14,200 টাকা, মাত্র 14,200 টাকা এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান মাত্র 14,200 টাকায়। দর্শক আমার ভিডিও দেখে যদি কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ডেলিভারি, কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে রাখি। দর্শক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক আমার